हाय फ्रेंड, बैक टू माई चैनल मिजू मोटर बाइक। तो फ्रेंड आज নিয়ে এলাম একটা নতুন ব্লগ ভিডিও যে বুলেট ক্লাসিক বুলেট নিউ মডেল BS6 এর ইঞ্জিন অয়েল কীভাবে চেঞ্জ করতে হয়। তো গাইস দেখো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার আগে ইঞ্জিন গার্ডটাকে খুলতে হবে অ্যালান কি রেঞ্জ দিয়ে। তো দেখতে পাচ্ছ যে আমি ইঞ্জিন গার্ডটাকে খুলছি। তো তারপরে অ্যালান কি দিয়ে মোবিল ট্রেনের নাটটা খুলতে হবে। তো BS6 এর ক্লাসিক বুলেটের 1 লিটার 700 মোবিল লাগে, কিন্তু ওল্ড মডেলের লাগে 2.5 লিটার। তো ফ্রেন্ড দেখতে থাকো, আর দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ফ্রেন্ড দেখো কীভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়।